নমস্কার, আমি শঙ্খশুভ্র ঘোষ, ফাউন্ডার অ্যান্ড সিইও অফ wholesaleheadphonecar.com। আর আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হচ্ছে, কারণ এই ভিডিওতে আমরা আপনাদের সাথে এই মোবাইলটার আনবক্সিং করে তো দেখাবোই, তার সাথে সাথে এটা আপনি আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে, লোয়েস্ট প্রাইসে পারচেস করতে পারবেন। আর যার ফলে আপনি আপনার এলাকায় এই মোবাইলটাকে সব থেকে কম দামে সেল করতে পারবেন। আপনার এরিয়ায় অন্যান্য দোকানদার সেই রেটে দিতে পারবে না মোবাইলটাকে। তো চলুন আর দেরি না করে আমরা ভিডিওটাকে শুরু করি। স্যামসাং গুরু 1200 মডেল আপনি দেখতে পারেন, এরকম ধরনের বক্স প্যাকেজিংয়ের সাথে আপনার কাছে পার্সেল ডেলিভারি হবে। আর এটা আমরা সবার প্রথমে আনবক্সিং করব। এটা অ্যাকচুয়ালি এর আগেই খোলা ছিল, কারণ এটা আমরা কাস্টমারদেরকে দেখিয়ে থাকি অফলাইন। এখানে আপনি স্যামসাং মোবাইলটাকে দেখতে পাচ্ছেন, এর মধ্যে আপনি একটা চার্জার পাবেন, এই যে চার্জার আছে, আর একটা ব্যাটারি, আর একটা ইউজার ম্যানুয়াল ভেতরে দেওয়া আছে। তো চলুন সবার প্রথমে আমরা এর মধ্যে ব্যাটারিটাকে ইনস্টল করে নিই। এর মধ্যে একটা সিম ইউজ করা যায়। নর্মালি একটা কিপ্যাড মোবাইলের মধ্যে যা যা থাকা প্রয়োজন সমস্ত কিছু এর মধ্যে রয়েছে। এর মধ্যে গেমস আপনি পেয়ে যাবেন। গেমস ছাড়াও এর মধ্যে আপনি মেসেজের জন্য যেমন একটা কিপ্যাড মোবাইলে অপশান থাকে সেগুলোও দেওয়া রয়েছে। আপনি এতে অ্যালার্ম সেটিংস করতে পারবেন, কন্ট্যাক্ট লিস্ট, এই সমস্ত বেসিক যে জিনিসগুলো থাকা প্রয়োজন সমস্ত কিছু এর মধ্যে দেওয়া রয়েছে। এর মধ্যে আপনি গান শুনতে পারবেন না, কোনো ধরনের মেমোরি কার্ডের ব্যবস্থা নেই। এটা নর্মাল একটা কিপ্যাড মোবাইল ফোন, যেটা কিনা সাধারণত যারা শুধুমাত্র মোবাইলটাকে ফোন করার জন্য এবং আসা ফোনগুলোকে রিসিভ করার জন্য ইউজ করেন, তাদের জন্য সবথেকে ভালো মোবাইল স্যামসাংয়ের। তো এটা আপনি আপনার দোকানে সেল করে ভালো প্রফিট কিন্তু করতে পারেন। প্রফিটের পরিমাণটা কতটা হবে, অর্থাৎ কতটা আপনার পারচেস প্রাইস হবে, সেটা জানার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি দেখতে পাচ্ছেন সেটাতে আপনি মেসেজ করুন আমাদেরকে, কারণ হোলসেল প্রাইস পাবলিকালি বলা সম্ভব নয়। হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটাকে ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টার মতন যে বেল আইকন আছে ওটাকে প্রেস করে দেবেন, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান মিস না হয়।